চলে যাও সে সন্ধ্যায় ফিরে দেখো পাখি নীলে তার, আর চোখ যত দূর যাই আকাশ রং চেনে না তার, শুধু শূন্যতার ডানা ঝাপটে আঁকে নিঃসঙ্গতার খেলা হয়। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে। তুমি চলে যাও যেভাবে ছুটে যায় সবুজ ট্রেন লাউয়া ছাড়া বনের ভিতর মাগরিবে না জানে। তুমি চলে যাও, তুমি চলেই যাও। আসলে তুমি বলতে আমাদের মধ্যে কেউ নেই, কেউ থাকে না। তুমিটা আমাদের মধ্যে বড্ড অভাবী। আর এই অভাব কখনো পূরণ হবে না। আমরা সব সময় একা এই সন্ধ্যার মতো। কবি বলেছেন আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে দেখি জীবনের সমুদ্র সহে। আর এই যে হাজার বছরের ক্লান্তি, হাজার বছর ধরে বই বেড়ানো এই ক্লান্তি আসলে আমাদের প্রতি মুহূর্তে আমাদের গ্রাস করে চলেছে। প্রতি মুহূর্তে আমরা একা হয়ে চলেছি। তুমি চলে যাও, তুমি চলে যাও যেভাবে ঈদের আগে ছুটে যায় মানুষ নারীর টানে লঞ্চগুলো ছেড়ে যায় সদরঘাট। আমি ভাবি তুমি কেন চলে যাও, কিসের টানে, কার কাছে যাও? হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে। সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মলয় সাগরে অনেক ঘুরেছি আমি। বিম্বিসার অশোকের ধূসর জগতে যেখানে ছিলাম আমি, আর দূর অন্ধকার বিদর্ভ নগরে আমি ক্লান্ত প্রাণে। চারিদিকে দেখি জীবনের সমুদ্র সহে। আমার দুর্গন্ধ শান্তি দিয়েছিল নাটকের প্রবণতা সে। কবেকার অন্ধকার বিদিশার নেশা, মুক্তার সাবস্তির কারুকার্য, অতি দূর সমুদ্রের পর হাল ভেঙে যে নাবিক হারিয়েছে দিশা। সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখেছি তাকে, তেমনই দেখেছি আমি অন্ধকারে। বলেছে সে এতদিন কোথায় ছিলেন? নিশির হ্রদের মতো নাগরিক